এগুলো সব ট্রিপল প্রোটেকশন সিরামিক করা আছে। একটা দুইটা তিনটা টোটাল 4টা লেয়ার আছে এখানে। এয়ার ফ্লোর যে ব্লোয়ারটা, এটার কিন্তু সাইজটা অনেক বড়, সম্পূর্ণ প্লাস্টিক কোটেড করা আছে। 10-15-20 বছর ব্যবহার করলে এটা মরিচা ধরবে না। যত বছর এসি থাকবে কখনো এই পাকা টাকা নষ্ট হবে না। এটা 100% কপার মোটর, যে কিন্তু 410 গ্যাস ব্যবহার করা হয়েছে। রিমোটটা অনেক সুন্দর একটা রিমোট দেওয়া থাকবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে মিডিয়ার এসি সম্পর্কে কথা বলবো। মিডিয়ার ইনভার্টার, নন ইনভার্টার সকল ধরনের এসি আপনারা পেয়ে যাবেন হচ্ছে এটা হচ্ছে কোকারিজ পার্কে। আর কোকারিজ পার্কে সকল ধরনের অফিসিয়াল এসি গুলো তারা সেল করে থাকে। তো এখন যেহেতু আসলে গরম পড়ে গিয়েছে, বর্তমানে কিছু অফার আছে। আর মিডিয়ারও কিন্তু নতুন এসি গুলো বাজারে চলে এসেছে। আমরা দাম সম্পর্কে জানবো, কি কি ফিচার্স আছে। আর আমাদের সাথে আজকে আছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, মিডিয়ার এসিতে আমরা জানলাম যে আপনারা কিছু অফার দিচ্ছেন। মিডিয়ার এসিতে আমরা এখন অফার দিচ্ছি। আসলে আমরা এখন অফার বলতে গেলে একদম শীতকালীন প্রাইসে আমরা এখন এসি গুলা দিচ্ছি। তবে এটা একদমই সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিমিটেড কিছু স্টক আছে, সেই স্টকটা আমরা টোটালি একদম ওই প্রাইসে দিচ্ছি, যেটা হোলসেল প্রাইস। আচ্ছা, আমাদের কাছে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজ আছে। আর ক্যাপাসিটি বলতে গেলে 1 টন, 1.5 টন, 2 টন আপনারা অ্যাভেলেবেল পাবেন। জি, আচ্ছা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুইটা এসি রয়েছে। আমরা দুইটা এসির টোটাল আনবক্স করেছি একটু ক্লিয়ারলি ভাবে বোঝানোর জন্য। এই যে যেটা দেখছেন, এটা হচ্ছে নন ইনভার্টার সিরিজ। দেখেন এটা সাইজটা কিন্তু একটু বড় দেখতে। আচ্ছা, পাশাপাশি আমাদের কাছে রয়েছে ইনভার্টার সিরিজ। দেখেন এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। ইনভার্টার সিরিজের প্রোডাক্টগুলো একটু স্লিম টাইপের হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের এখানে এসি কেনার আগে অবশ্যই আপনারা কয়েকটা জিনিস খেয়াল করে নেবেন। ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যই আজকে মূলত ওপেন করা। সর্বপ্রথম আপনি এসি কেনার আগে আপনার রুমের সাইজটা দেখে নেবেন, আপনার রুমের সাইজটা কতটুকু। আচ্ছা, দেখেন আপনার 1.5 টন এসির জন্য কোম্পানি থেকে একটা নির্দিষ্ট একটা সাইজ কিন্তু ওরা করে রাখছে, সেটা আমরা একটু বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি খেয়াল করবেন, এখানে লেখা আছে 1 টন, 1.5 টন, 2 টন বা 2.5 টনের জন্য যা যা প্রযোজ্য। আচ্ছা, রুমের সাইজটা আগে জেনে নিবেন, আপনার রুমের সাইজটা কত। রুমের সাইজটা যদি আপনি মানে কমপ্লিট না জেনে এসি কিনেন, তাইলে কিন্তু অনেক সময় আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। এবং আপনার রুমের ইনডোর থেকে আউটডোরের উচ্চতা কতটুকু, মানে এই একটা পার্ট এটা রুমের মধ্যে বসবে। আচ্ছা, এটা হচ্ছে ইনডোর, এই যে দেখেন ইনডোর, হ্যাঁ। আচ্ছা, আর এটা হচ্ছে আউটডোর। আচ্ছা, ইনডোর এবং আউটডোরের ডিসটেন্সটা কত ফুট, এটা আপনারা অবশ্যই জেনে নেবেন। অনেকে দেখা যায় 20-30 ফুট দিয়ে দেয়। হ্যাঁ, বেশি দূরে দিলে কিন্তু আপনি এসিটার ঠান্ডা অনেকে একটু ডিসটেন্স করে। এখানে কিন্তু আমি বলে দিই, কোম্পানি থেকে ইনডোর থেকে আউটডোরের উচ্চতা বা ডিসটেন্স সর্বোচ্চ 24 ফুটের কম হতে হবে। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। অফিশিয়াল এসি গুলার লং টাইম ইউজের ক্ষেত্রে কিন্তু কিছু টেকনিক্যাল ব্যাপার আছে। অনেকের বিল্ডিং থাকে দেখা যায় 10 তলা, অনেকে দেখা যায় দোতলায় থাকে। আপনারা যদি ছাদের উপরে দেন তাহলে কিন্তু আপনারা ওইভাবে ঠান্ডাটা পাবেন না। আপনারা দেখা যাচ্ছে কি, আমি বলি, অনেকে মনে করেন যে ফ্ল্যাট নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক রুম থেকে যেই জায়গায় উনি আউটডোরটা দিতে চাচ্ছে, এটার ডিসটেন্স যদি 24 ফিটের বেশি হয়, তখন কিন্তু এটা কিন্তু ওই পরিমাণ ক্যাপাসিটির এসি নিলে কাজ হবে না। আচ্ছা, তখন এসির ক্যাপাসিটিটা বেশি নিতে হয়। আচ্ছা, এই জন্য আমরা এগুলো আগে থেকে বলে দিই, কারণ কেনার পরে অনেক সময় কিন্তু ভুলবশতই হয়ে যায়। পরে অনেক কাস্টমার কিন্তু একটা প্রতারিত বা একটা ঝামেলায় পড়ে যায় যে এসিটা নিয়ে আগের মতো সার্ভিস পাচ্ছে না। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুল ডিটেলসটা এখানে আছে। আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তবে সর্বপ্রথম এসি কেনার আগে আপনি আপনার রুমের সাইজ এবং ইনডোর টু আউটডোরের ডিসটেন্সটা ক্লিয়ার ভাবে হয়ে তারপর এসিটা কিনবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কাছে এখানে নন ইনভার্টার যে এসি গুলো রয়েছে, আমি একটু ক্লিয়ারলি এবারে যে এসি গুলো আসছে, এগুলো সব ট্রিপল প্রোটেকশন সিরামিক করা আছে। আচ্ছা, সিরামিক প্রোটেকশন করা আছে। এবং এখানের উপরের ফিল্টারটা দেখেন, আগে তো ফিল্টার গুলো ওপেন ছিল, এখন কিন্তু লক সিস্টেম করে দিয়েছে। এই যে লক সিস্টেম, ঠিক আছে, ফুল ওয়ান চেম্বারের মধ্যে লক সিস্টেম করে দিয়েছে, যার কারণে এটা ওয়াশ করা যায়। এটা ওয়াশ করা, যেটা পুরাটা একটা চেম্বারের মধ্যে করেছে। আগে ছোট ছোট থাকার কারণে অনেক সময় দেখা যায় ভেঙে যায় বা লুজ হয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, আর মিডিয়ার ভিতরে একটা জিনিস খেয়াল করবেন, মিডিয়ার কিন্তু এয়ার ফ্লোর যে ব্লোয়ারটা, এটার কিন্তু সাইজটা অনেক বড়। এটা প্রায় হচ্ছে কি আপনার 13 ফিট প্লাস এটা এয়ার ফ্লো প্রেসার রয়েছে। আপনার এটার ক্যাপাসিটি যেহেতু 1.5 টনটা আমরা ওপেন করেছি, এইটা কিন্তু আপনার 160 স্কোয়ার ফিট পর্যন্ত সুন্দরভাবে ঠান্ডা করবে। আপনার রুমের সাইজ যদি টোটাল 160 থেকে 70 হয়, আপনি এটা খুব চমৎকার ভাবে এটা ব্যবহার করতে পারবেন। মিডিয়ার এই এসিতে সুইং এর সিস্টেম আছে, এটা হচ্ছে আপ এন্ড ডাউন, এবং এটার ভিতরে একটা রয়েছে ডানে বামে, মানে আপনার 4-ওয়ে সুইং পাবেন। 4-ওয়ে সুইং যেটাকে বলে, এটার সাথে এটা রিমোটটা রয়েছে। রিমোটটা অনেক সুন্দর একটা রিমোট দেওয়া থাকবে। এবং মিডিয়ার আউটডোরের কথা যদি বলি, আউটডোরের যে বডিটা আছে, এটা সম্পূর্ণ
প্লাস্টিক কোটেড করা আছে। দেখেন এখানে আপনি ধরলে বুঝতে পারবেন এটা স্লিপ করবে। আচ্ছা, এটা কোটেড থাকার কারণে দেখা যাচ্ছে যে 10 15 20 বছর ব্যবহার করলে এটা মরিচা ধরবে না। আচ্ছা। এবং এটার ভিতরে পাখাগুলো, আগে পাখাগুলো ছিল শীটের, মেটালিক শীটের, যেটা কিনা একটা সময় মরিচা ধরে যায়। এখন থেকে কিন্তু সম্পূর্ণ মিডিয়ার এসির পাখাগুলো করা হয় এবিএস প্লাস্টিক দিয়ে, আচ্ছা, যেটা কিনা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনার যত বছর এসি থাকবে কখনো এই পাখা টাকা নষ্ট হবে না। এটার ভিতরে একটা মোটর আছে যেটা 100% কপার মোটর, এবং ম্যাক্সিমাম এয়ারফ্লো, এটা অনেক হাই প্রেসারে চলে, এটা অনেক স্পিড। এটা কিন্তু সম্পূর্ণ আউটডোরের কন্ডেন্সারটাকে এটা মূলত ঠান্ডা করে। আচ্ছা, এবং আমাদের ইনডোরের কন্ডেন্সারটা যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন ইনডোরের কন্ডেন্সার যেটা আছে আমাদের এখানে দেখতেই পাচ্ছেন আপনি, এটা কিন্তু 4টা লেয়ার, 1টা 2টা 3টা টোটাল 4টা লেয়ার আছে এখানে কপার কন্ডেন্সার, এবং এগুলো 100% কপার, আপনারা চেক করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, একদম 100%। আর আমরা যে এসি গুলো দেখাচ্ছি আজকে, এই এসি গুলো সম্পূর্ণ অফিশিয়াল ওয়ারেন্টি সহকারে। ইনভার্টারের সাথে কয় দিনের ওয়ারেন্টি আর নন ইনভার্টারের সাথে কয় দিনের ওয়ারেন্টি দিচ্ছে? আমাদের এখানে ইনভার্টার যে এসি গুলো আছে, ইনভার্টারে থাকে 10 বছর, আর নন ইনভার্টার যে এসি গুলো আছে, নন ইনভার্টার এসি গুলাতে ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছর, আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইনভার্টার সিরিজ। দেখেন এটাও কিন্তু সেম সিরামিক কোটেড করা আছে। আমি একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ সিরামিক কোটেড, এই যে মিডিয়া লোগো দেওয়া আছে। এবং আমাদের প্রতিটা এসির নিচে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এগুলোর নিচে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে। টেকনিক্যাল যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি কাস্টমার কেয়ারে কল করে আপনারা সার্ভিস নিতে পারবেন। ইনভার্টারের মধ্যে এইটা একটা ডিজাইন, এটা দেখেন এখানে একটা সিলভার বেজেল দেওয়া আছে। ওকে, সিলভার বেজেল দেওয়া আছে, এবং এটারও মোটামুটি ব্লোয়ারের সাইজ কিন্তু ম্যাক্সিমাম সাইজ বড়। অন্যান্য কোম্পানির এসি গুলার তুলনায় এদের ইনডোরের সাইজ গুলো একটু বড় হয়। আচ্ছা, আর ইনডোরটা বড় হলে হয় কি, ম্যাক্সিমাম বাতাসটা রুমে ছড়াতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আউটডোর। এটার আউটডোরের ক্ষেত্রে কিন্তু 410 গ্যাস ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আর 410, এবং এটার আউটডোর দেখতে সবই সেম, শুধু এটা ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে নন ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, নন ইনভার্টারের ক্ষেত্রে যেটা থাকবে, কোম্পানি থেকে আপনার 5 বছর থাকবে হচ্ছে গিয়া এসির কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর থাকবে হচ্ছে আপনার পার্টস ওয়ারেন্টি, এবং আপনার আফটার সেল সার্ভিসও কিন্তু কোম্পানি থেকে দেওয়া আছে। যে দেখেন এখানে দেওয়া আছে, রেসিডেন্সিয়ালের জন্য 5 বছর, আচ্ছা, কম্প্রেসারের জন্য 5 বছরের থাকবে, এবং আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর, আফটার সেল সার্ভিস থাকবে 1 বছর। প্রতিটা প্রোডাক্ট এরকম সিরিয়াল সিস্টেম, অনলাইন রেজিস্ট্রেশন করে ওয়ারেন্টিটা আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আচ্ছা, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা সার্ভিস বুক দেওয়া থাকবে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট। বাজারে কিন্তু এখন আনঅফিসিয়াল প্রোডাক্টও অ্যাভেলেবেল, সেক্ষেত্রে অবশ্যই কেনার আগে আপনারা এটা অফিসিয়াল প্রোডাক্ট কিনা সেটা জেনে নেবেন। কারণ মিডিয়া এসি যদি চাইনিজ ভেরিয়েন্ট হয়, সেটা যদি আপনি ভুলবশত কিনে ফেলেন, পরবর্তীতে কিন্তু আপনি পার্টসের সাপোর্টটা পাবেন না। চাইনিজ ভেরিয়েন্টের এসির পার্টস কিন্তু বাংলাদেশে একদম নাই বললেই চলে। অল্প টাকায় এসি কেনার পরে দেখা যাচ্ছে পার্টসের সমস্যা হলে এসি নিয়ে কিন্তু অনেক বড় একটা বিড়ম্বনায় পড়তে হয়। আপনারা সেটাও খেয়াল রাখবেন। এবার আমরা বলবো ইনভার্টার এসি কাদের জন্য এবং নন ইনভার্টার এসি কাদের জন্য। ফর এক্সাম্পল আমি আমাকেই দিয়ে বলি, আমি যদি বাসা বাড়িতে যদি এসিটা ঘন ঘন চালাই, দেখা যাচ্ছে যে আমি বাসায় প্রায় সময় দেখা যাচ্ছে যে আধা ঘন্টা চালাইলাম, এসিটা অফ করে দিলাম, এই ধরনের যদি ব্যবহারটা আমি করি, সেই ক্ষেত্রে আমার জন্য হচ্ছে নন ইনভার্টার। আবার আমি যদি দেখা যাচ্ছে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার একটা কথার কথা ধরেন আমি একটা রেস্টুরেন্ট আছে আমার, আমি একটা এসি সেট করলাম যেখানে সকাল থেকে রাত পর্যন্ত আমি সার্ভিস দিই, দেখা যায় 10:30 বাজে আমি এসিটা অন করলাম, সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত আমার এসিটা টানা চললো, সেই ক্ষেত্রে কিন্তু আমার জন্য অবশ্যই ইনভার্টার নিতে হবে। মানে টানা চালাইলে আপনার ইনভার্টার, আর যদি থেমে থেমে চালান তাহলে হচ্ছে নন ইনভার্টার। আচ্ছা, অ্যাভেলেবেল বাসা বাড়িতে দেখবেন কেউ কিন্তু টানা এসি চালাইতে পারে না। যেমন ধরেন আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে নির্দিষ্ট একটা সময় কাজের জন্য কিন্তু আপনাকে একটু ডিস্টেন্স মেনটেন করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এসিটা বন্ধ থাকে। হয়তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু বেডরুমে থাকতে পারেন, বা সন্ধ্যার পরে থাকতে পারেন, রাতে থাকতে পারেন। এই যে গ্যাপ দিয়ে যদি এসিটা চলে, তাইলে কিন্তু আপনার জন্য নন ইনভার্টারটাই বেস্ট। আচ্ছা, এখন বর্তমান দামগুলো যদি একটু বলে দিতে। আমাদের এখানে আমরা যেটা বললাম, আমরা এখন শীতকালীন একটা অফার দিচ্ছি, একদম এসি পাবেন আপনারা হোলসেল প্রাইসে। তবে এটা একটা লিমিটেড সময়, আমরা একটা লিমিটেড স্টক রেখেছি, সেটার উপরে দিয়ে দিচ্ছি। আমরা নন ইনভার্টারের প্রাইসটা আগে বলবো। আচ্ছা, নন ইনভার্টার যদি কেউ 1 টন নিতে চান, সেই ক্ষেত্রে আমরা অফার প্রাইস ধার্য করেছি 32,900 টাকা। 32,900, হ্যাঁ, 1 টন নন ইনভার্টার এসি 32,900 টাকা। আচ্ছা, এবং 1.5 টন এসি যদি নেন আপনি, 1.5 টন নন ইনভার্টার এসির প্রাইস ধরা হচ্ছে 42,900 টাকা। আচ্ছা, এবং 2 টন নন ইনভার্টার এসির প্রাইস ধরা হয়েছে
53,900 টাকা। তবে আমরা যে প্রাইসটা বলছি এটা কিন্তু শুধুমাত্র এসির প্রাইস বললাম। এসির সাথে কিন্তু এসির অ্যাক্সেসরিজ হিসাবে এসির কপার পাইপ এবং এটার ভিতরে নাট বল্টু যে অ্যাক্সেসরিজ গুলা থাকে সেগুলাই থাকবে। আর আমরা শুধুমাত্রই আপনাকে এসির প্রাইসটাই বলে দিচ্ছি, যেহেতু আমরা এটা হোলসেল সার্ভিস দিচ্ছি। এই প্রাইসটা আপনি পাচ্ছেন মাত্র এসির উপরেই। এবার যদি কেউ ইনভার্টার চান, ইনভার্টারের ক্ষেত্রে আমরা কিন্তু 1 টন ইনভার্টার প্রাইস দিয়ে দিচ্ছি এখন 38,900 টাকা। 1.5 টন ইনভার্টার এসির দাম দিচ্ছি হচ্ছে আপনার 52,900 টাকা এবং 2 টন ইনভার্টার এসির দাম দিচ্ছি আমরা 63,900 টাকা। এটা সম্পূর্ণ এসির উপরে প্রাইসটা দেওয়া। কারো যদি ইনস্টলেশনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি আপনার এরিয়া ভিত্তিক আমাদের টেকনিশিয়ান আছে, আমাদের সাথে কথা বলে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আর এটা আমরা আবারও বলছি, এটা শীতকালীন অফার, প্রাইস কিন্তু যে কোনো সময় চেঞ্জ হতে পারে। যারা মিডিয়ার এসি গুলো নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।